কলকাতার আলিপুর চিড়িয়াখানা। এর জন্ম 1876 সালে। বয়সে যেমন প্রবীণ, আকারে ও সংগ্রহেও এটি ভারতের অন্যতম। 45 একর জমি জুড়ে এটি বিস্তৃত। দর্শকদের প্রবেশ মূল্য 5 বছরের নিচে 10 টাকা আর 5 বছরের ঊর্ধ্বে 30 টাকা। কাউন্টার ছাড়া অনলাইনেও টিকিট কেটে নেওয়া যায়। চিড়িয়াখানার ভিতরে শ্যুট করার জন্য যদি ভিডিও ক্যামেরা ক্যারি করেন তাহলে তার জন্য 250 টাকা চার্জ লাগবে। ঘোরার সুবিধার্থে এই গাইড ম্যাপটা মোবাইলে ছবি তুলে নিয়ে ঘুরতে পারে। প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি চিড়িয়াখানা খোলা থাকে। প্রতি বৃহস্পতিবার চিড়িয়াখানা বন্ধ থাকে, তবে কোনো সরকারি ছুটি থাকলে সেক্ষেত্রে খোলা থাকে। এছাড়া বছরের 15ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি প্রতি বৃহস্পতিবার খোলা থাকে। ভারতের সবথেকে প্রাচীন এই চিড়িয়াখানায় নানা সময়ে জীবজন্তু এসেছে সারা বিশ্ব থেকে। আমার এই ভিডিওটা ভ্রমণ উদ্দেশ্যে হোক বা এডুকেশনাল পারপাস, সমস্ত উদ্দেশ্যই পূরণ করবে এই একটা ভিডিওটাতে। তাই অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। এই চিড়িয়াখানায় ঘুরতে এলে কিভাবে যে সারাদিন কেটে যাবে তা নিজেও বুঝতে পারবেন না। তবে ঘুরতে আসার আগে কিছু বিধিনিষেধ জানা অত্যন্ত জরুরি। যেমন পলিথিন ব্যাগ, থার্মোকলের সামগ্রী সঙ্গে আনা যাবে না। এছাড়া বন্যপ্রাণ সংরক্ষণ আইন অনুযায়ী ধারা 38 চিড়িয়াখানার প্রাণীদের বিরক্ত, উত্তক্ত, কোনো প্রকার ক্ষতি, খাবার দেওয়া অথবা শব্দ সৃষ্টি করে কোনো প্রকার অসুবিধার সৃষ্টি করবেন না। এছাড়া চিড়িয়াখানার মাঠে আবর্জনা ফেলবেন না। কোনো ব্যক্তি এই 38 ধারা লঙ্ঘন করলে ধারা 51 শাস্তি অনুযায়ী ওই ব্যক্তির 6 মাস পর্যন্ত জেল অথবা 2000 টাকা জরিমানা হতে পারে। আবার জেল ও জরিমানা 2ই হতে পারে। তাই অনুরোধ রইল আনন্দ করতে এসে চিড়িয়াখানার আইন ভাঙবেন না। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পরবর্তী নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।